লিবিয়ার দেরনায় দুটি বাঁধ ধসের তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন দেশটির শীর্ষ প্রসিকিউটর। আর অবহেলায় দায়ীদের বিরুদ্ধে করা হবে ফৌজদারি মামলা। এদিকে বন্যায় এখন পর্যন্ত মৃতের সংখ্যা 11,300, এর মধ্যে প্রায় 4,000 মানুষের মরদেহ শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এখনও নিখোঁজ 9,000 মানুষ। ধ্বংসস্তূপ ছাড়া যেন কিছুই অবশিষ্ট নেই লিবিয়ার দেরনা শহরে। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন বিষয়ক সংস্থা IOM এর হিসাবে শহরটিতে ধসে পড়া ভবনের সংখ্যা 2,000-এর বেশি। বন্যার সপ্তাহ পেরিয়ে গেলেও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বহু মানুষ। স্বজনদের খোঁজ চালাচ্ছেন অনেকেই। সাগর থেকে ভেসে আসছে মরদেহ। দুর্যোগ থেকে বেঁচে গেলেও ওষুধ আর খাবার পানির সংকটে গৃহহীন মানুষ। বিভিন্ন দেশ থেকে ত্রাণ এসে পৌঁছেছে, তবে তা যথেষ্ট নয় বলছেন বাসিন্দারা। এদিকে দেরনার দুটি বাঁধ ধসের ঘটনায় স্থানীয় কর্তৃপক্ষ ও আগের সরকারের গাফিলতি আছে কিনা তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। লিবিয়ার পাবলিক প্রসিকিউটর জানিয়েছেন, বাঁধ দুটির রক্ষণাবেক্ষণের জন্য বরাদ্দ তহবিলও যাচাই করা হবে। আমরা নাগরিকদের আশ্বস্ত করছি, বাঁধ ধসের পেছনে কারো ভুল বা অবহেলা থাকলে ব্যবস্থা নেওয়া হবে। ফৌজদারি মামলা দায়ের করে দোষীদের বিচারের মুখোমুখি করা হবে। দুর্যোগ এড়াতে যথাযথ পদক্ষেপ নেওয়া হয়নি, জাতিসংঘের এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছে লিবিয়ার পূর্বাঞ্চল কর্তৃপক্ষ। বেনগাজি সরকারের দাবি, সেনা সদস্যরা সরে যাওয়ার নির্দেশ দিলেও তা আমলে নেয়নি দেরনাবাসী। বিভিন্ন এলাকায় উদ্ধার কাজে লিবিয়ার সেনাবাহিনী, রেড ক্রিসেন্টের পাশাপাশি অংশ নিয়েছে ইতালি, তুরস্ক, মিশর, রাশিয়া, তিউনিসিয়া, আলজেরিয়া ও মাল্টার উদ্ধারকারী দল। সায়রা খান, ইন্ডিপেন্ডেন্ট নিউজ।